ব্যক্তিরা এর মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাদের কাছে রইল উন্নয়ন ক্লাবের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। খাবার দিয়ে হাতে ব্যবহার করতে কত বাকি হ্যালো তাদের সকলকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা রইল। আসুন একটা পাখি যারা দেখতে যারা মনে হয় একটা আনন্দ করুন, উপভোগ করুন, কিন্তু দয়া করে কেউ ক্যামেরা রাস্তায় দয়া করে কেউ ভিড় করবেন না, ধীরে ধীরে এগিয়ে চলুন এবং আপনারা প্রত্যেককে অনুরোধ করবো সবাই আপনার বাচ্চাদের শিখবে বাচ্চারা আমাদের কাছে এদিকে বাকি সারা জীবনে আস্তে আস্তে বাচ্চাকে হাত ধরে থাকবেন সামান্য খরচার জন্য বাচ্চাদের এগিয়ে নিয়ে যান। আস্তে আস্তে প্রত্যেক গার্জেনকে অনুরোধ করা হচ্ছে আপনারা আস্তে আস্তে এগিয়ে যান। অনুরোধ করছি সমস্ত গার্জেনদের যাতে কোনো না অসুবিধা হয় এবং বাচ্চাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে খেয়াল সবসময় থাকবে।